ও ওখানে বসে ঘুমাবে আর বাবা উল্টি তাহলে কুলটি চোখ ছোট হয়ে গেছে। কি হয়েছে গজা? তুমি ওখানে বসে ঘুমাবে? তোমাকে ডিস্টার্ব করছে? হ্যাঁ। ও বাবা গো, কি ও এখন বসে ওখানে ঘুমাবে, ওকে ডিস্টার্ব করা যাবে না নাকি গজু? হুম, এই যে আমি দিচ্ছি বলে তাও ঠিক আছে, তাও একটু কম সাউন্ড হচ্ছে, কিন্তু অন্য কেউ দিলে ওর এখন। কী হচ্ছে কথা? তুমি কি ঘুমাবে? তুমি কি ঘুমাবে ওখানে বসে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঘুমাও ঘুমাও, না না না, ঘুমাও ঘুমাও।